সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক, আজ আমরা চলে আসছি গাজিন্দা, ধল্লা, সিংগাইর, মানিকগঞ্জ। এখানে দেখতে পাচ্ছি যে বিশাল সাইজের একটা ষাঁড় গরু। এটা কুরবানি আস্তে আস্তে গরুটা আরো বিগ সাইজ হবে। এই গরুটারও স্কিন ডিজিজ হয়েছে, মানে স্কিন ডিজিজের মধ্যে বিভিন্ন ধরন, বিভিন্ন সিমটম রয়েছে এবং ট্রিটমেন্ট সম্পর্কে জানবো যে ছোট এবং বড় গরুর কিভাবে ট্রিটমেন্ট দিতে হয়, তাদের ঔষধ কি পরিমাণ কতটুকু দিতে হয় সেই সম্পর্কে আমরা বিস্তারিত জানার চেষ্টা করব। আমরা দেখতে পাচ্ছি এই গরুটা এখন ভ্যাকসিন দেওয়া হবে, ইনজেকশন দেওয়া হবে, ভ্যাকসিন, এটা চিকিৎসা দেওয়া হবে। চিকিৎসা দেওয়া ভ্যাকসিন হবে। হলো প্রতিষেধক। জি, আসসালামু আলাইকুম। আমরা কিন্তু আপনার সাথে সাথেই ঘুরতেছি আসলে আমরা জিনিসগুলো দেখার জন্য। আর সবচেয়ে বড় কথা হলো এই ছোট ছোট মানে এগুলো আমরা ক্ষুদ্র খামারি যারা আছে, তো তাদের উদ্দেশ্যে বা তাদের সাবধানতার কারণে এই সব প্রতিবেদন করে থাকি। তো এটাও স্কিন ডিজিজ নাকি? এটা লাম্পি স্কিন ডিজিজ। হ্যাঁ, লাম্পি স্কিন ডিজিজ। আচ্ছা, এটার সিমটমটা কি? আমরা এর আগে যেটা দেখলাম সেটা এটার সিম্পটম হলো পা ফুলে গেছে আর কি। পা ফুলে গেছে। এবার এটা তো মানে ঘাও হয় এই ডিজিজটা। হ্যাঁ, আসলে অনেকটা গোটা হয়ে গোটা ফাইটে ঘা বের হতে পারে, যে ঘা শুকাইতে অনেকটা সময় লাগে আর কি। এই ডিজিজটাতে কয়টা রূপ ধারণ করে? এটা সারা শরীরে বিভিন্ন জায়গায় চাকা চাকা হয়ে ফুলবে, এরপর ফুলার থেকে আস্তে আস্তে পায়ে নামবে। এটা কিন্তু শরীরে ফুলে আছে জায়গায় জায়গায়। আচ্ছা, জায়গায় জায়গায় ফোলা আছে। হ্যাঁ, এটা কিন্তু আসলে ধরে না দেখালে বোঝা যাবে না, কারণ দেখা তো যাচ্ছে যে সমান, মাঝে মধ্যে ফোলা রয়েছে চামড়ার নিচে। জি জি, এটা কতটা পাকবে হাত দিলে বোঝা যাবে। আচ্ছা, এটার ভ্যাকসিন আছে, ভ্যাকসিন দিলে আবার দেখা যাচ্ছে আমার খামারে আমি দিছি, ভ্যাকসিন দেওয়ার পর আমার গরুর হয় নাই। আচ্ছা, ভ্যাকসিনটা কতদিন পর পর দিতে হয় এটা? বছরে 2 বার দিলেই যথেষ্ট, কারণ গরু তো এখন অনেক গরু আছে 1 বছর থাকে না। আচ্ছা, আমরা যে এটা দেখতেছি এটা একটু বিগ সাইজ। জি, ছোট এবং বড় গরুর জন্য আলাদা ট্রিটমেন্ট কি? না, অ্যান্টিবায়োটিক এবং বিভিন্ন মেডিসিনের ধরন একই, হ্যাঁ। কিন্তু বডি ওয়েটের উপরে ওষুধের মানে পরিমাণটা কম বেশি। আচ্ছা, পরিমাণটা কম বেশি। এটা যেমন মোটামুটি একটু বড় গরু, এটা অ্যান্টিবায়োটিক বেশি লাগবে। মানে পরিমাণটা কতটুকু, মানে এটা কি বলে বোঝানো যাবে খামারিদেরকে আসলে? এটা আমরা হলো বডি ওয়েটের উপরে নির্ভর করে আমরা ওষুধের পরিমাণটা নির্ণয় করি আর কি। 100 কেজির জন্য যদি এতটা হয়, 200 কেজির জন্য কতটুকু আর কি। আচ্ছা আচ্ছা, তো মানে এটা যেমন এটা টার্গেট হলো সব মিলে এটা ওজন আছে হলো 550 কেজির মতো। 550 কেজি। হুম, আচ্ছা, 550 কেজির জন্য টাইফয়েড ওয়েট 1 গ্রাম। ঠিক আছে, টাইপোবেট 1 গ্রাম। 1 গ্রাম। আজকে দিলে 3 দিন দেওয়া হয় 1 গ্রাম করে 3 দিন দেওয়া হলো। অ্যান্টিহিস্টামিনিক হয়তো 20 সিসি করে, আর হলো সাথে পিফার দেওয়া হচ্ছে, তো পায়ের ব্যথা কমানোর জন্য। তো এই এই যে প্রোডাক্টগুলো, ওষুধগুলো, এগুলো কি আমাদের দেশীয় প্রোডাক্ট? হ্যাঁ, সব এখানে যেটা মারা হচ্ছে এগুলো সব দেশীয় আর কি। সব দেশীয়। আচ্ছা, তার মানে এটা 3 দিন ট্রিটমেন্ট করলে কি ওষুধ গরুটা একদম সুস্থ হয়ে যাবে কি? হ্যাঁ, ট্রিটমেন্ট দিলে আমার অ্যান্টিবায়োটিকের কোর্স 3 দিনের জন্য শেষ দিব, কিন্তু সমস্যাটা একটু থাইকা যাবে। সেটা মুখে খাবার ওষুধ দেওয়া হয়েছে, বাকিটা হয়তো আস্তে আস্তে চলে যাবে আশা করি ইনশাল্লাহ। তো ডলা দেন একটু আরেকটু যদি বলতেন, আমরা এই রোগটা থেকে আসলে বাঁচার উপায়টা কি, যদি মানে না হয় সেজন্য করণীয় কি আসলে? করণীয় ভ্যাকসিন দিতে হবে। ভ্যাকসিনটাই? ভ্যাকসিন, এলএসডির একটা ভ্যাকসিন আছে বাহিরের, তো এগুলো আমাদের লোকালও বোধহয় আছে। আমি ভ্যাকসিন আমি দিই না, তো আমার গরুর জন্য যেটা দিচ্ছে সেটা বাহিরের ভ্যাকসিনের। এই রোগটা মারাত্মক কিনা, দুর্ঘটনা ঘটে কিনা? অবশ্যই মারাত্মক, অনেক অনেক মারাত্মক। এটা ঈদের আগে আমার নিজের খামারে 2টা আমি বিক্রি করতে পারিনি। আচ্ছা, আমার নিজের খামারের গরুই আমি বিক্রি করতে পারিনি আর কি। মানে এমনও বিশ্রী হয়ে যায়, সে কষার কাছেও বিক্রি করতে, মানে কষাও দিতে চায় না। এগুলো কি পরিবেশের কারণে হয়ে থাকে? না, এটা একটা ভাইরাস জনিত। ভাইরাস জনিত অনেকটা সো আছে। আস্তে আস্তে চাকা আস্তে নিষ্কাই যাবে, সময় লাগবে। গরু পাল্টান, গরু দিকে আনেন, গরু এই দিকে এনার 10 দিন দাঁড়ান। আপনারা দর্শক শুনতেছেন, যারা আসলে এদিক চাপান গরু। গরু লালন পালন করতে চান, অবশ্যই এই সাবধানতাগুলো অবলম্বন করতে হবে। ভ্যাকসিনাইজ করে গরু লালন পালন করতে হবে, তাহলে
এই অসুখ থেকে বা বিভিন্ন ধরনের রোগ থেকে মানে রেহাই পাওয়া যাবে। আর সবচেয়ে বড় কথা হলো পরিষ্কার পরিচ্ছন্নতা রাখলে তো অবশ্যই অনেক রোগ কম হবে। অনেক রোগ কম হবে। পরিষ্কার পরিচ্ছন্ন, সময় মতো ভ্যাকসিন, সময় মতো কৃমিনাশক, এটা আমাদের অবশ্যই ব্যবহার করতে হবে। অনেকটা খাওয়ার মধ্যেও এই রোগগুলো বহন করে কিনা? খাবারের- খাবারের সাথে বেশিরভাগ রোগী বহন করে, কিন্তু খাবারের সাথে যে রোগগুলো হয় সেগুলো সাধারণত ওই পেটের সমস্যা, ফুড পয়জন, ঠিক আছে। তো এই যে দেখছেন, এই যে ভাই, এই সাপ কিন্তু, এই যে একটা সাপ কিন্তু, এই সাপই কিন্তু ঝামেলা হতে পারে, হ্যাঁ? কিন্তু সময় লাগবে, অনেক সময় লাগবে। এই দুই পাশে দুইটা সাপ এমন আছে ফাটতে পারে, কারণ গরু তো ওজন দাঁড়ি গরু। না, আজকে হয় নাই, আজকে হয় নাই, হয়তো আজকে প্রকাশ পাইতেছে আপনার কাছে আর কি, ঠিক আছে। ওই যে অপাশে পেটের ওখানে আছে, কতটা এইখানে আসে, যে এইখানে, ঠিক আছে, এইভাবে আসে আর কি। And এইটা এইটা এইটার থেকে মনে করেন এই পায়ে নামছে, এটার রস। এখন এইটা ক্লিন হলে পাও হয়ে যাবে, এটা অনেক জটিল রে ভাই। ওই যে জাইগির একটা গরুর নাম হলো রসো, ওর গরু অপারেশন করে প্রায় 3 কেজির মতো মাংস খাইতে, তো গরু বাছারি কথা ছিল না, পর ইনশাল্লাহ ঠিক হয়েছে। তো সময়ের ব্যাপার, দেখলো সময়ের কেস, সময়ের কেস। আমরা যে রোগটা ট্রিটমেন্ট করতেছেন আমরা দেখতেছি, আসলে এই রোগটা এই যে হয়েছে বোঝার উপায় কি? খামারিরা, সাধারণ খামারিরা কিভাবে বুঝবে যে এই রোগটা হয়েছে? শরীরে হঠাৎ করে ফুলে যাবে জায়গায় জায়গায়, ফুসকার মতো গোটা হবে। এই যে পা ফুলে গেছে, এটার সিমটম বাইটের পাইছে হলো আহমদ ভাই টেম পাইছে, পাটা আরো অনেক ফুলেছিল, আচ্ছা, এখন অনেকটা কমে আসছে। কিন্তু এই যে এখানে এখানে যে ফুলেটা অপাশে ফুলছে আর কি, অনেকগুলো এখানে হয়তো ফাইটা জায়গা, ফাইটে এটা পাকে, পাইকে হয়তো পিক পড়ে, এর ভিতরে মাংস পর্যন্ত পচে যায়, এরকম আর কি। মানে প্রতিনিয়ত খেয়াল রাখতে হবে যে কখন কোন ধরনের সিমটম গুলো দেখা যায়। হ্যাঁ হ্যাঁ, দাঁড়ান দেখতেছি।